আসসালামু আলাইকুম সবাইকে। আজকে একটা নতুন ভিডিও আপনাদেরকে দেখাবো যে বাইকের ট্যাপিট বারবার ক্লিয়ার করলেন কিন্তু সবই ঠিক আছে, সাউন্ড বারবার ফেটে যায় বা সাউন্ড ঠিক মতন আসতেছে না। তো আপনি দেখবেন কি আপনার দীর্ঘদিন ব্যবহার করা গাড়ি, যেমন এটা হলো FZ ভার্সন 1, দীর্ঘদিন ব্যবহার করার পরে আপনার এই গাড়ির ইঞ্জিন রিবিল্ড হয়। তো এইখানে যে আপনার রকার আর্মটার দিকে একটু যদি দেখেন, রকার আর্ম এবং রকার আর্মের হোল এবং ভালভের মাথা দেখেন একসাথে বসে না, অনেক গ্যাপ। দেখেন এই যে রকার আর্ম যখন বসতেছে তখন ভালভের 4 ভাগে 3 ভাগ পাই, 1 ভাগ বাইরে চলে আসে। এর ফলে যে রকারের যে নাটটা আছে, এই যে এটা রকারের নাট, এই রকারের নাটের কিছু অংশ ভালভের সাথে পাই এবং কিছু অংশ ভালভের সাথে পাই না। এর ফলে যে কারণটা হয়, ভালভকে প্রপারভাবে চাপ দিতে পারে না, আর চাপ না দেওয়ার কারণে টাইমিংটা ঠিক মতন মিলে না, গাড়ির পাওয়ার লস করে, সাউন্ড ওইভাবে ভালো আসে না। সো আপনাকে যে কাজটা করতে হবে, এই রকার আর্মটা বাঁকা হয়ে গেছে দীর্ঘদিন ব্যবহার করতে করতে, এই যে এদিকে বাঁকা হয়ে চলে আসছে। তো এই রকার আর্মগুলো আপনাকে চেঞ্জ করতে হবে, তার নাহলে হিট দিয়ে একটু সোজা করার চেষ্টা করতে হবে, যদি সোজা করা যায়। দেন আপনি আবার নাট দিয়ে দেন, জিনিসটা একদম ওকে হয়ে যাবে।